নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন টিক্কার রেসিপি। একদম ঘরোয়া পদ্ধতিতে খুব সহজে আমি আপনাদের চিকেন টিক্কা বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের সবারই খুব ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে কিন্তু একদম ভুলবেন না। চিকেন টিক্কা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম মতো মুরগির মাংস, নিয়ে নিয়েছি কিছুটা আদা কুচি, রসুন, কাঁচা লঙ্কা, নুন, এখানে আছে কিছুটা কর্নফ্লাওয়ার, আর আমি এখানে ইউজ করছি কিছুটা ফুড কালার, চাইলে আপনারা স্কিপ করতে পারেন, আর আছে কিছুটা গরম মশলা। প্রথমে আমি আদা, রসুন এবং কাঁচা লঙ্কাগুলোকে পেস্ট করে নিচ্ছি। আদা, রসুন এবং লঙ্কার পেস্টটা আমাদের রেডি হয়ে গেছে। মাংসটাকে ম্যারিনেট করার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ারগুলো। মাংসটার মধ্যে আমি কর্নফ্লাওয়ারগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা এবং কালারটা। এবার আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং লঙ্কার পেস্টটা। পরিমাণ মতো নুন দিয়ে দেব। এবার সমস্ত উপকরণকে আমি খুব ভালো করে মেখে নেব। এই মশলা মাখাটা মাংসর সাথে যতটা ভালো হবে আমাদের টিক্কা কিন্তু ততটাই সুস্বাদু হবে। তার জন্য আমি খুব ভালো করে মাংসর গায়ে মশলাটা মেখে নিচ্ছি। এবার আমি এই ম্যারিনেট করা মাংসটাকে কিছুক্ষণ রেখে দেব। আমি প্রায় 2 ঘন্টা মতো মাংসটাকে রেখে দেব। আপনারা চাইলে আরও বেশিক্ষণ রাখতে পারেন। 2 ঘন্টা পর আমি মাংসটাকে ভালো করে তেলে ভাজবো। 2 ঘন্টা রেখে দেওয়ার পর চিকেন টিক্কা ভাজার জন্য এখানে আমি বেশ কিছুটা তেল নিয়ে নিয়েছি ডিপ ফ্রাইয়ের জন্য, আর গ্যাসের ফ্লেমটাকে লো রেখে দিয়েছি। এবার এর মধ্যে ম্যারিনেট করা মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। টিক্কাগুলোকে আমরা এভাবে হালকা আঁচে আস্তে আস্তে হতে দেব, যাতে ভেতরের মাংসটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। 2 দিক উল্টে পাল্টে খুব ভালো করে টিক্কাগুলোকে আমি ভেজে নিচ্ছি। আমাদের টিক্কাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, দুপাশই খুবই ক্রিস্পি হয়েছে। আপনারা খেলে তাহলে বুঝতে পারবেন। এবার আমি টিক্কাগুলোকে নামিয়ে নিচ্ছি একটি প্লেটে। সবকটি টিক্কাই আমি একটি প্লেটে নামিয়ে নিলাম। এবার ডেকোরেশন করব। চিকেন টিক্কাটাকে আমি টমেটো সস আর পেঁয়াজ দিয়ে ডেকোরেশন করলাম। আমাদের চিকেন টিক্কার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন।